আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা একটি প্রোডাক্ট আনবক্স করব। এটি একটি ইউএসবি ডকিং স্টেশন। আমাদের অনেকেরই হয়তো অনেকগুলি ইন্টারনাল হার্ড ডিস্ক আছে বিভিন্ন সাইজের। সেগুলোকে আমরা বিভিন্নভাবে সেটআপ পোর্টে লাগিয়ে এটা অ্যাক্সেস করি, অথবা ইউএসবি এনক্লোজারে লাগিয়ে এক্সটার্নাল হার্ড ডিস্ক হিসেবে অ্যাক্সেস করি, যেটা অনেক সময় দুই একটা হার্ড ডিস্ক থাকলে হয়তো সুবিধাজনক, কিন্তু একাধিক হার্ড ডিস্ক থাকলে অসুবিধাজনক। তো এই ডকিং স্টেশনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমরা একাধিক ইন্টারনাল হার্ড ডিস্ককে, এবং সেটা অবশ্যই SATA হার্ড ডিস্ক হতে হবে, ডক করে ইউএসবি 3.0 পোর্টের মাধ্যমে আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটারে অ্যাক্সেস করতে পারব। এটি মূলত একটি ডুয়েল ওয়ে ইউএসবি 3 ডকিং স্টেশন। যেটাতে 2.5 এবং 3.5 ইঞ্চ SATA হার্ড ড্রাইভ সাপোর্ট করে, অর্থাৎ ল্যাপটপ এবং ডেস্কটপের ইন্টারনাল হার্ড ডিস্ক দুটোই আমরা এখানে ব্যবহার করতে পারবো। প্যাকেজিং সম্পর্কে তেমন বলার কিছু নেই, খুবই সিম্পল প্যাকেজিং এবং তেমন স্পেসিফিকেশনসও লেখা নেই, যেহেতু খুবই সিম্পল ডিভাইস। প্রোডাক্টের ব্র্যান্ড হলো অরিকিও। এটি বাংলাদেশের নতুন এসেছে। যা হোক, আমরা প্রোডাক্টটি খুলে ফেলি। খোলার পরে শুরুতেই আমরা অরিকিও ব্র্যান্ডের লোগো দেখতে পাচ্ছি, এবং খোলার পরে ভিতরে আমরা মূল ডকিং স্টেশনটিকে দেখতে পাচ্ছি। আমরা পলিথিনের প্যাকেজটিকে খুলে ফেলি। খুলে ফেলার পরে আমরা ডকিং স্টেশনটির উপরের দিকে দুইটি বে দেখতে পাচ্ছি, এবং দুইটি বেতেই আমরা দুই ধরনের হার্ড ডিস্ক ইউজ করতে পারবো, অর্থাৎ 2.5 ল্যাপটপের হার্ড ডিস্ক এবং 3.5 ইঞ্চ ডেস্কটপের হার্ড ডিস্ক আমরা এখানে ব্যবহার করতে পারবো। যখন ডেস্কটপের হার্ড ডিস্ক ইউজ করা হবে তখন উপরে ঢাকনাটি নিচের দিকে বসে যাবে, আর ল্যাপটপের হার্ড ডিস্ক ইউজ করলে এখানে যে ছোট ফাঁকা আছে সেটা দিয়ে এটা অনায়াসে বসে যাবে। সেভাবে এটা ডিজাইন করা হয়েছে। এছাড়া রয়েছে দুইটি এলইডি ইন্ডিকেটর, যেটি হার্ড ডিস্কটি যখন অ্যাক্সেস করা হবে তখন লাইটগুলি জ্বলবে। এছাড়াও ফ্রন্টে রয়েছে একটি লেভেল ইন্ডিকেটর, যেটা হার্ড ডিস্ক যখন ক্লোন করা হবে তখন তার স্ট্যাটাস জানা যাবে। এবং এর সাইডে রয়েছে অরিকো ব্র্যান্ডের লোগো, এবং এর পিছনের দিকে রয়েছে একটি পাওয়ার বাটন এবং পাওয়ার সুইচ, পাওয়ার সকেট। পাওয়ার বাটনটি প্রেস করলে পাওয়ার সকেটের মাধ্যমে ডিভাইসটিতে পাওয়ার আসবে। এছাড়া রয়েছে একটি ইউএসবি 3.0 পোর্ট, এটি বি টাইপ পোর্ট, এবং তার পাশে রয়েছে একটি স্টার্ট বাটন, এবং তার পাশে আরেকটি সুইচ রয়েছে যেখানে লেখা রয়েছে পিসি এবং ক্লোন। এটি মূলত ক্লোন হার্ড ডিস্ক টু হার্ড ডিস্ক ক্লোন করার জন্য ব্যবহার করা হবে। তো আমরা দেখি আমাদের বক্সের ভিতরে আর কি কি রয়েছে। বক্সে আমরা যেটা দেখতে পাচ্ছি
একটি স্ট্যান্ডার্ড 3 পিনের পাওয়ার কর্ড রয়েছে। এছাড়া রয়েছে একটি পাওয়ার অ্যাডাপ্টার। পাওয়ার অ্যাডাপ্টারটির সাথে পাওয়ার কর্ডটি অ্যাড করতে হবে। এছাড়া রয়েছে একটি বেশ ভালো মানের USB 3 কেবল, যার একদিকে হলো ডেস্কটপ বা ল্যাপটপে লাগানোর জন্য USB A টাইপ কানেক্টর এবং অন্য প্রান্তে রয়েছে ডকিং স্টেশনে লাগানোর জন্য USB B টাইপ কানেক্টর। এছাড়া প্যাকেজের ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিছু ডকুমেন্টেশন এবং একটি ওয়ারেন্টি কার্ড। এছাড়া রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, চাইলে পরে দেখতে পারেন। এটি আমার মনে হয় খুব একটা গুরুত্বপূর্ণ না, আপনি অনায়াসে বুঝতে পারবেন কিভাবে এটাকে অপারেট করতে হবে। আমরা আবার USB ডকিং স্টেশনটির দিকে তাকাই। এখানে টার্গেট এবং সোর্স নামে দুইটি বেল লেখা আছে, অর্থাৎ দুইটি হার্ড ডিস্ককে আমরা যখন ক্লোন করব তখন যেটা থেকে আমরা আরেকটি ব্ল্যাঙ্ক হার্ড ডিস্কে ক্লোন করব, মূল হার্ড ডিস্কটাকে সোর্সে রাখতে হবে, ব্ল্যাঙ্ক হার্ড ডিস্কটাকে টার্গেটে রাখতে হবে। এবং আমি যেহেতু আগেই বলেছি বিভিন্ন টাইপের হার্ড ডিস্ক এখানে লাগানো যায়, যেমন 2.5 ইঞ্চ হার্ড ডিস্ক আমরা এখানে সরাসরি লাগাতে পারি। ল্যাপটপের হার্ড ডিস্ক আমরা লাগালাম। এছাড়া আমরা স্ট্যান্ডার্ড ডেস্কটপ হার্ড ডিস্কও আমরা সরাসরি লাগাতে পারি, যেমন ওয়েস্টার্ন ডিজিটালের একটি 500 GB হার্ড ডিস্ক আমরা এখানে অনায়াসে লাগাতে পারি। আমরা আরেকটি হার্ড ডিস্ক যে কোনো ব্র্যান্ডের অবশ্যই সেটআপ পোর্ট হতে হবে, আমরা লাগিয়ে দিলাম। এখন আমাদের যে সাথে USB কেবল এসেছে সেই কেবলটি লাগিয়ে ডকিং স্টেশনের সাথে লাগিয়ে এর অন্য প্রান্ত ল্যাপটপ বা ডেস্কটপের সাথে লাগালে এবং পাওয়ার প্রদান করলে আমরা অনায়াসে এই দুইটি হার্ড ডিস্কের তথ্য একই সাথে কম্পিউটারে অ্যাক্সেস করতে পারব। আমরা চাইলে বিভিন্ন সাইজের হার্ড ডিস্ক আমরা একই সাথে এখানে লাগাতে পারি। আমরা দেখতে পাচ্ছি 3.5 ইঞ্চ হার্ড ডিস্ক এবং 2.5 ইঞ্চ হার্ড ডিস্ক পাশাপাশি আমরা এই ডকিং স্টেশনটিতে লাগাতে পারি। এখানে যে স্টার্ট বাটনটি আছে এই বাটনটিতে ক্লিক করলে আমরা এক হার্ড ডিস্ক থেকে অন্য হার্ড ডিস্কে সরাসরি ডেটা ক্লোন করতে পারি কম্পিউটারের সাহায্য ছাড়াই। তবে লক্ষ্য রাখতে হবে যেন দুইটি হার্ড ডিস্কের সাইজ যেন সমান হয়, ক্যাপাসিটি যেন সমান হয়, অথবা সোর্স হার্ড ডিস্ক থেকে টার্গেট হার্ড ডিস্কের সাইজ যেন বড় হয়। এই জিনিসটি লক্ষ্য রাখতে হবে, একটি থেকে সোর্স থেকে টার্গেট যেন সমান অথবা বড় হয়। এটা লাগানো নিশ্চিত করার পরে এখানে ক্লোন এবং পিসি এই সুইচ বাটনটিকে সিলেক্ট করে পাওয়ার প্রদান করে আমরা কম্পিউটারের সাহায্য ছাড়াই এক হার্ড ডিস্ক থেকে সমুদয় ডেটা অন্য হার্ড ডিস্কে ক্লোন করতে সক্ষম হব। তো আপাতত এই ছিল আমাদের আনবক্সিং এবং সংক্ষিপ্ত রিভিউ। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব একটি ডিটেইল রিভিউ দেওয়ার জন্য, কমপ্লিট
ডেটা অ্যাক্সেস এবং হার্ড ডিস্ক টু হার্ড ডিস্ক ক্লোনিং সহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।